তো লিবাস থেকে এই কুর্তাটা আমি নিয়েছি, তো চলো একসাথে রেডি হওয়া যাক। দেখবে কিছু কিছু সময় আমরা যখন কিছু অনলাইনে কিনি সেটা আসার পরে যেন আরো বেশি পছন্দ হয়ে যায়। পারফেক্ট একটা ওয়েডিং স্পেশাল কুর্তা এটা। সবই তো হলো, কানের দুল নিয়ে আলটিমেট কনফিউশন। আই থিঙ্ক এটা বেশি ভালো লাগবে। সাথে আমি পেয়ার করছি একটা কুন্দনের ব্যাঙ্গেল। এছাড়াও তোমরা চুড়িও পরতে পারো। মেকআপ করতে তো আমি অষ্টরম্ভা, যেটুকু পেরেছি সেটুকুই সিম্পলের মধ্যে করে একটা টিপ অ্যাড করে দিয়েছি। আর অনেকদিন পরে হেয়ারটাকে একটু কার্ল করার চেষ্টা করেছি। কুর্তাটা যেরকম ফ্লোয়ি সেরকমই কিন্তু কমফোর্টেবল। চান্দেরি সিল্কের উপর পুরোটাতেই কিন্তু ভীষণ সুন্দরভাবে ওয়ার্ক করা রয়েছে। ওয়েডিং সিজনে কিন্তু এটা মাস্ট হ্যাভ। এতই সুন্দর যে আউট অফ স্টকই হয়ে গেছিল। লিঙ্কটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমি শেয়ার করব। অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে লুকটা কেমন লাগলো, আর লিংকের জন্য কিন্তু কমেন্ট করতে ভুলো না।